এ দৃশ্য ভোলার লালমোহনের। এভাবেই প্রতিদিন সকালে কয়েকশো পাখি ছুটে আসে মহিউদ্দিনের দোকানের সামনে। মহিউদ্দিন খুব ভোরে এসে নিজের দোকান খোলেন। তারপর সেখান থেকে রুটি, বিস্কুট ও মুড়ি ছিটিয়ে দেয়া মাত্রই চলে আসে শালিক পাখির ঝাঁক। পাখিগুলো নির্ভয়ে সেই খাবার খেয়ে চলে যায়। এভাবেই চলছে 10 বছর। পরোটা, রুটি, বিস্কুট ভাঙি ভাঙি পাখিগুলো খাওয়াইতেছে। পাখিগুলো দেখতে খুব সুন্দর লাগে। আমরা দেখতেছি 7-8 বছর প্রায়, তো এইভাবে প্রতিনিয়ত এরকম খাওয়া দিতেছে। তো আসলে এটা আমাদের অনেক ভালো একটা অনুভূতি হইতেছে। পাখিপ্রেমী মহিউদ্দিন জানান, শুরুতে 50 থেকে 60টি পাখি আসলেও এখন আসে 400-রও বেশি পাখি। পাখির প্রতি ভালোবাসা থেকেই এই কাজ করছেন তিনি। নিজের স্বল্প আয়ের একটা অংশ পাখিদের জন্য ব্যয় করেন। এতে খুব খুশি তিনি। প্রথম দিন 4টা করে আসতেছে, এখন প্রায় 350 মতো হয়েছে। আমি আমার পাখিগুলো খুব ভালোবাসি, এগুলো খাওয়াই আমার পোলাপেন খুব স্নেহ করে দিচ্ছি। পাখিগুলো খাওয়াই আমার কোনো বিনিময় নাই, আমি খাওয়া আমার ভালো লাগে। দোকান খোলার সাথে সাথে আমার পাখিগুলোর আগে খাওয়ান দিই। তার সঙ্গে শালিকদের এমন সখ্যতা মন কেড়েছে এলাকাবাসীর। প্রচুর পরিমাণে পাখি আসে, দেখতে অনেক সুন্দর লাগে। এই পাখি দেখতে এলাকায় অনেক লোকে আসে। প্রথমে তো কম ছিল, এখন তো অনেক পাখি হয়ে গেছে, কয়েকশো পাখির মতো। নেচার কনজারভেশন কমিটির সমন্বয়কারী জসিম জনি জানান, পাখির প্রতি মানুষের এ ধরনের ভালোবাসা থাকা উচিত, তাহলে পাখি বিলুপ্তির হাত থেকে রক্ষা পাবে। অব্যাহত বনাঞ্চল ধ্বংসের কারণে পাখি তার নিবাস হারিয়ে ফেলছে। পাখি খাদ্যের সংকটে আজ আবার মানুষেরই কাছে আশ্রয় নিচ্ছে। আজকে পাখি প্রতি মানুষের যে ভালোবাসা, তা আমাদের প্রত্যেকেরই থাকা উচিত। পাখির প্রতি ভালোবাসা না থাকলে আমাদের পরিবেশ ধ্বংস হয়ে যাবে, পরিবেশকে রক্ষা করা কঠিন হয়ে পড়বে। পরিবেশের ভারসাম্য ও প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় পাখি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।